আজকের ভিডিওতে আমরা জানব জান্দু কাফ সিরাপ সম্পর্কে। এটি একটি হার্বাল কাশি কমানোর সিরাপ যা ঠান্ডা, গলা ব্যথা, শুকনো ও ভেজা দুই ধরনের কাশিতেই আরাম দেয়। এই সিরাপে থাকে তুলসী, হনি, ব্যাসেকা এবং অন্যান্য হার্বাল উপাদান যেগুলো গলা পরিষ্কার করে, কফ কমায় এবং শ্বাস নিতে আরাম দেয়। এটি কেমিক্যাল হেভি ড্রাগ ছাড়া তৈরি, তাই সাধারণ কাশিসর্দিতে অনেকেই নিরাপদে ব্যবহার করেন। জান্দু কাফ সিরাপের উপকারিতা: কাশি কমাতে সাহায্য করে, গলা ব্যথা ও জ্বালাপোড়া কমায়, জমে থাকা কফ পরিষ্কার করে, ঠান্ডা বা সর্দিকাশিতে স্বাভাবিক শ্বাস নিতে সহায়তা করে, হার্বাল হওয়ায় বেশিরভাগ মানুষের জন্য সহনশীল। সম্ভাব্য সাইড এফেক্টস সাধারণত হালকা ও বিরল। কখনো কখনো বমি ভাব বা অস্বস্তি হতে পারে। অ্যাসিডিটি বা পেট জ্বালা। খুব সংবেদনশীলদের ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, র্যাশ বা চুলকানি। বেশি পরিমাণে খেলে ঢিমে ঢিমে ঘুমভাব দেখা দিতে পারে। যদি ডায়াবেটিস থাকে, সিরাপে থাকা মিষ্টতার কারণে খাওয়ার আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন। আপনি যদি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ান আগে ডাক্তারকে জিজ্ঞেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।